একটু পরেই তো বাড়ি চলে যাব। মনটা কেমন যেন ভার ভার লাগছে। এতদিন ধরে এখানে ছিলাম, মনেই হচ্ছিল না যে বাড়ি থেকে দূরে আছি। মাসিমণি কত ভালো, আর পরীকে যে ছেড়ে আমি কি করে যাব, কি মন খারাপ করছে। জানি ওখানে বাবা আছে, বাবা আমাদের নিতে এসছে। একদিকে খুব আনন্দ হচ্ছে, কতদিন বাড়ি যাইনি, বান্ধবীদের সঙ্গে দেখা হয়নি, স্কুলটাকেও খুব মিস করছি। কিন্তু তাহলেও এখান থেকে যাওয়ার কথা মাথায় এলেই বুকের মধ্যেটা কেমন যেন একটা কষ্ট হচ্ছে। কি যে করি, কিন্তু যেতে তো হবেই। পরীটাকে ছেড়ে যে কি করে গিয়ে থাকবো। তুলি, মারে, কোথায় তুই? ও, তুই এখানে একা একা বসে কি করছিস মা? চল মা, দেরি করিস না, ওদিকে আবার দেরি হয়ে যাবে। সব গোছানো হয়ে গেছে মারে। মন খারাপ করলে হয় রে পাগলি। কতদিন বলতো আমরা মাসিমণির বাড়ি থাকলাম, বাড়ি যেতে হবে না? ওদিকে বাবারও তো মন খারাপ করে, তোকে ছাড়া কতদিন আছে বেচারা। তার কি ভালো লাগে বল? তোকে বাবা কত ভালোবাসে। এখন তো যেতেই হবে মা, স্কুল খুলে গিয়েছে। আর কতদিন থাকবো বলো? আর পরি দেখবি আমাদের বাড়ি ঘুরতে যাবে। আরে অত মন খারাপ করিস না, এই তো আবার আসবো আমরা। আর পরি তো এবার যাবে, বরঞ্চ আমাদের ওখানে কত কি আছে তুমি ঘুরিয়ে দেখাবে না বুনুকে? তারপরে জুইদি, টগরদি, আরো সবাই, রিনিদি, সবাই তো যাবে, মাসিমণিও তো যাবে। তুমি বরঞ্চ সবাইকে যেতে বলো, ইনভাইট করো তোমার বাড়িতে। আচ্ছা মা, বলছি বুনুকে নিয়ে যাই না বাড়িতে আমরা? দেখো, মেয়ের কথা শোনো, বুনুকে নিয়ে চলে যাবে। তুমি কি তোমার মাকে ছেড়ে থাকতে পারো? বুনু কি করে মাকে ছেড়ে থাকবে? বুনু যে ছোট, যাবে তো। মাসিমণি বুনুকে নিয়ে যাবে আমাদের বাড়িতে। ঠিক আছে মা, চলো, অত মন খারাপ করলে হবে না, আবার আসবো খুনি। ওঠো ওঠো ওঠো, ওদিকে দেরি হয়ে যাবে, বাবা আবার তখন রাগারাগি করবে। কি গো ইরা, হলো তোমাদের রেডি হলো? এদিকে যে ট্রেনের টাইম হয়ে আসছে, আর বেশি টাইম তো নেই, তাড়াতাড়ি রওনা হতে হবে, না হলে তো পরের ট্রেনটা আমরা মিস করব। কি জ্বালাতন হলো বলো তো, এই মেয়েটা না আমার আর বড় হলো না, এখনো বাচ্চাই থেকে গেল। বলছি বুনু তো যাবে আমাদের বাড়ি, ও তাও মন খারাপ করে বসে আছে। দেখো তোমার মেয়েকে এবার একটু তুমি বোঝাও, আমি তো বলছি তাও তো কিছু শুনছে না। বাবা, আমার খুব মন খারাপ করছে জানো তো। একদিকে যেমন আনন্দ হচ্ছে বাড়ি যাব বলে, একদিকে পরীর জন্য খুব মন খারাপ হচ্ছে। আচ্ছা বাবা শোনো না, মা বলছে পরী যাবে আমাদের বাড়ি। পরী আজকে যাবে না? না মা, পুরী যাবে তো কিছুদিন পর। আমরা আগে বাড়ি যাই, তারপরে তো যাবে। ও, আজকে যাবে না? না, আমার তো ওই জন্যই ভালো লাগছে না। ঠিক আছে বাবা, তুমি কিন্তু পরীদের আসতে বলবে আমাদের বাড়িতে, হ্যাঁ? দিদি রে, এই তোদের হয়ে গেছে? আরে আমি কখন থেকে হুটোপাটা করছি, ভাবছি বোধহয় তোদের হয়ে গেছে। নে নে নে, এই দেখ, এটা হলো আমাদের বাড়ির কমলার ঘি রে। এই নে, খুব খাঁটি ঘি। এটা কিন্তু তুলিকে গরম ভাতের সঙ্গে দিবি, বুঝলি? আর শোন, এই টিফিন কৌটোটা দিলাম, এর মধ্যে সকালবেলা আমি একটু লুচি আর তরকারি করে দিলাম, বুঝলি? রাস্তায় উল্টোপাল্টা খাবার কিনে খাওয়ার কোনো দরকার নেই। যদি খিদে পায়, তুই, তুলি আর রোহিত তুমিও তিনজনা মিলে অল্প অল্প করে একটু খেয়ে নিও, বুঝলে? এতদিন যে ছিলাম, সত্যি বলছি অসাধারণ লেগেছে তোদের বাড়িতে। এখানকার পরিবেশ এত ভালো, সত্যি মনটা খুব খারাপ রে ইন্দু আমার। দিদি রে, তুই চলে যাচ্ছিস, আমার ভাবলেই চোখে জল বেরিয়ে আসছে। মা তো সেভাবে এসে থাকতে পারিনি কখনো, কিন্তু তুই ছিলি বড় দিদি, মায়ের সমান, জানিস? আমার এখন আর ভালোই লাগছে না। সকালবেলার থেকে শুধু নিজেকে বুঝিয়ে যাচ্ছি যে ঠিক আছে, কতদিন তো থাকলো, তারও তো সংসার আছে, সে কতদিন আর এখানে থাকবে। আমার ইচ্ছা করছে কি জানিস, তোদের দুজনাকে চিরকালের মতো আমি আমার কাছে রেখে দিই, কিন্তু উপায় নেই। সত্যি তো, জামাইবাবুরও কত কষ্ট হয় ওখানে, একা একা সব কিছু সামলানো কি চারটিখানি কথা। কি বলবো বল, ইচ্ছা থাকলেও তো আটকাতে পারছি না। না রে ইন্দু, মন খারাপ করিস না, পাগলি মেয়ে কোথাকার। যেমন আমার মেয়েটা,
তেমনি হয়েছিস তুই, দুটোই সমান, শুধু তুই বয়সেই যা একটু বড়। এই দিদি অবশ্যই যাব, কিন্তু পরিটা একটু বড় হোক, ও তো খুব ছোট, রাস্তাঘাটে জার্নি ওকে নিয়ে করতে গেলে অনেক অসুবিধা জানিস তো, সেই জন্যই তো হাত পা বাঁধা হয়ে গিয়েছে। নাহলে কি আর আমার কম শখ করে তোদের কলকাতায় যাব, ওখানে কত কি ঘোরার আছে, ঘুরতে যাব। আর ওই যে তুলি, ও তো আমার নিজের মেয়ে, ওকে ছেড়ে আমি যে এবার কি করে থাকবো। কদিনও যখন ছিল বাড়িটা আমার ভরে ছিল, আর এখন তোরা চলে গেলে বাড়িটা যে ধুধু করবে মরুভূমির মতো। জীবনী মাঝিমণি, তোমাকে ছেড়ে আমার একটু যেতে ইচ্ছা করছে না। পরীকে ছেড়ে আমি কি করে যাব মাঝিমণি গো? ও মাঝিমণি, তুমি কাল পরশুই আমার বাড়ি চলে যাবে পরীকে নিয়ে, আমি বলছি তুমি শোনো কিন্তু। আরে মন তো আমারও খারাপ করছে বল, তুই এতদিন ছিলি, কি যে ভালো লাগতো, তুই চলে যাচ্ছিস, আমার যেন মনে হচ্ছে একটা মেয়ে চলে যাচ্ছে। কি করি বল মা, এদিকে সমস্ত কাজ ঠেকাতে হবে, বুনু যে খুব ছোট, বুনুকে এখন কি করে নিয়ে যাব। ঠিক আছে মা, আমি কথা দিলাম, আমি যখনই পারবো সুযোগ সুবিধা মতো অবশ্যই যাব তোর বাড়িতে। ইরা, হয়ে গেল, তুমি এবার বাড়ি চলে যাবে, আমাদের তো মনটা খুব খারাপ করছে মা। যাই হোক, কি বলবো বলো, আর তো আটকাতেও পারি না, যাওয়ার সময় পিছু টান তো ভালো না, কিন্তু মা আবার এসো কিন্তু, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ মাসিমা, আসবো তো বটেই, কিন্তু এবার তো আপনাদের যাওয়ার পালা, আমি তো এতদিন থেকে গেলাম, এবার কিন্তু সবাই মিলে যেতে হবে। পরি রে, চল চল, তুইও আমাদের সঙ্গে চল। তোকে যে সত্যি ছাড়তে ইচ্ছা করে না, তুলির আর কি দোষ বল? যাবি আমাদের বাড়ি, যাবি পরি? আমার ভালো লাগছে না, আমি যাবো না মাঝিমণি, তুমি চলো পরীকে নিয়ে। এই পাগলি, একদম কাঁদবি না, দেখেছো কাণ্ড, যাওয়ার সময় কান্নাকাটি করলে শরীর খারাপ করবে যে মা, তুই কাঁদলে তো আমারও চোখে জল চলে আসছে। কাঁদিস না মা, আমি যাবো তো, বললাম তো আমি যাবো, চল চল। দিদি দিদি দিদি, এ বুড়ি, তোকে ছেড়ে চলে যেতে হচ্ছে আমাকে। তুইও কাঁদিস কেন? তুই কাঁদিস না, আমারও খুব কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু আমি কাঁদতেই তো পারছি না। তুই যাবি তো রে বুড়ি আমার বাড়ি? এই বুড়ি বল না, তুই যাবি তো? সব সময় তোকে নিয়ে থাকতাম, আমি একা একা কি করে থাকবো বাড়ি গিয়ে, বল দেখি। আমার সোনা বুড়ি, তুলি রে, ভালোভাবে যাস, খুব মন খারাপ করছে তোর জন্য, কিন্তু কি করি বল দেখি, খুব মন খারাপ করছে রিনি দি আমারও। না না, মন খারাপ করিস না তুলি, ভালোভাবে যা। আর শোন না, বাড়ি গিয়ে ফোন করবি আমাকে, কিন্তু ফোন করবি, তোর সঙ্গে অনেক গল্প করবো আমি ফোনে। হ্যাঁ রে তুলি, তুলি রে, দেখ আজকেও চলে এসেছি, তুই যতদিন ছিলি ততদিন কিন্তু আমরা রোজ এসেছি তোর খবর নিতে, তোর সঙ্গে খেলা করতে, কিন্তু কাল থেকে আমরা আর আসতে ইচ্ছা করবে না জানিস তো, কারণ তুই থাকবি না এই বাড়িটাতে। যদিও পরি থাকবে, কিন্তু তাহলেও কোথায় যেন একটা ফাঁকা ফাঁকা লাগবে রে। তুই এত ভালো মেয়ে, তোর মতো মেয়ে হয় না রে, খুব ভালো মেয়ে তুই। জগতী, তুমি এই কথাটা বলতে পারলে আমি তোমাদেরকে ভুলে যাব, এটা আবার হয় কখনো? তোমাদের আমি যে কত মিস করব, কিন্তু কথা দাও তোমরা সবাই মিলে আমার বাড়ি যাবে, কলকাতা ঘুরতে যাবে। বলো বলো তুলি রে, মন খারাপ করিস না, আবার আমাদের দেখা হবে খুব শীঘ্রই, দেখবি। হ্যাঁ, আজকে সত্যি খুব কষ্ট হচ্ছে, এই এতদিন তোর সঙ্গে যে কত আনন্দ করেছি আমরা, এগুলো সত্যি ভোলার নয়। তবে তোকে কথা দিচ্ছি, আমি টগর, পরি, রিনি সবাই মিলে তোর বাড়ি যাব, তুই মন খারাপ করিস না রে। আসছি রে ইন্দু, আর দেরি করবো না। মাসিমা যাবেন কিন্তু সবাইকে নিয়ে, ঠিক আছে? আরে এই ডোনা, যেও কিন্তু আমার বাড়িতে। আর এই যে রিনি, টগর, জুই, তোরা কিন্তু সবাই যাবি, ঠিক আছে? মনে থাকবে তো? চললাম রে, টাটা। টাটা পরি, টাটা জুইদি, টগরদি, আসছি, তোমরা যেও কিন্তু। রিনিদি টাটা। শ্রী মাসিমা, ইন্দু চলে যেও কিন্তু সুবোধকে নিয়ে, আর ছোট্ট পরীকে নিয়ে অবশ্যই চলে যাবে কিন্তু আমার বাড়িতে। টাটা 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 তুলি, আবার দেখা হবে, টাটা। তো
বন্ধুরা, আজকের ভিডিওটাতে দেখতেই পেলে তুলি বাড়ি চলে গেল। তো পরের দিন আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের দেখা হচ্ছে। অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর তোমরা সবাই অনেক ভালোবাসা নিও। সবাই খুব খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। আজকের মতো টাটা।